বোট মার্কেটে নিয়ে এসছে তাদের নতুন এয়ারডপস 441 প্রো, যেটা তাদের অলরেডি পপুলার 441-এর একটা আপডেটেড ভার্সন, এবং এটা অ্যামাজনে পাওয়া যাচ্ছে 3000 টাকায়, যেটা TWS এর জন্য একটা হট মার্কেট। তাই আমি সৌম্যায়ন রায় সকলকে নমস্কার জানিয়ে অর্কটেক প্লাসের আজকের ভিডিও এই পপুলার TWS এর আপগ্রেডটা মানে 441 প্রো, এই ইয়ারফোনটা কেমন, তার ভয়েস কোয়ালিটি কল কোয়ালিটি কেমন সেই নিয়ে বলতে শুরু করছি। ভিডিওটা শুরু করা যাক এই ইয়ারফোনটার আনবক্সিং দিয়ে। আনবক্সিংয়ে প্রথমেই বক্সটার একটা ওভারভিউ দিয়ে নিই। বক্সটায় উপরে বোটের নাম এবং এয়ারডপস 441 প্রো লেখা, নিচে কিপস ইউ গ্রুভিং এর ট্যাগলাইন এবং বোটের ইয়ারফোনটার ছবি, তার নিচে কিছু ফিচার্স, নেহা কাক্কারের ছবি এবং বোটের লোগো। পিছনে যদি দেখি তাহলে এটা ইম্পোর্টেড অ্যান্ড মার্কেটেড বাই ইমাজিন মার্কেটিং লিমিটেড, আর নিচে দেওয়া রয়েছে প্যাকেট কন্টেন্টস এবং প্রাইসটা 7000 হলেও সেটা অনলাইনে কমে পাওয়া যাচ্ছে। সাইডে আছে আরও ব্র্যান্ডিং এবং কিছু কিছু ফিচার্স যেরকম IWP মানে ইনস্ট্যান্ট ওয়েক অ্যান্ড পেয়ার, তারপরে বক্সের চার্জিং ক্যাপাসিটি, তারপরে হচ্ছে ডাইনামিক ড্রাইভার্স এবং ফিট ডিজাইন, তারপর ভয়েস অ্যাসিস্ট্যান্ট এবং ক্যাপাসিটিভ টাচ কন্ট্রোলসের কথাও বলা রয়েছে। এবার চট করে এই প্রোডাক্টটার আনবক্সিংটা সেরে নেওয়া যাক। বক্সের ভিতরে প্রথমেই আছে হচ্ছে এটা চার্জিং কেসটা এবং একটা লাল প্যাকেট। লাল প্যাকেটটার মধ্যে আছে হচ্ছে ইয়ার টিপসগুলো এবং চার্জিং কেবল। তাছাড়াও আছে কিছু প্রোডাক্ট ম্যানুয়ালস, যেগুলোর মধ্যে প্রথমে যেটা আছে সেটা হচ্ছে বোটেরই অন্য প্রোডাক্টগুলো দেখানো রয়েছে, যেরকম হচ্ছে বক্সগুলো, কেবেল, চার্জার, এগুলো সব দেওয়া। তাছাড়া 1 ইয়ার ওয়ারেন্টি কার্ড এবং আছে হচ্ছে ইউজার গাইড। ইউজার গাইডের প্রত্যেকটা পেজই এখানে দেখানো রয়েছে, আপনারা ভিডিওটা পজ করে ওটা পড়ে নিতে পারেন। এবার আসা যাক মেন প্রোডাক্টটা, যেটা হচ্ছে এই বক্সটার ভিতরে রয়েছে। তার মধ্যে প্রথমেই হচ্ছে ইয়ার টিপসগুলো বলে নিই। ইয়ার টিপসগুলোর সাথে একটা ইয়ার উইংও রয়েছে, যেটা ইয়ারবাডসগুলোকে কানের মধ্যে আটকে রাখতে সাহায্য করে। আর সাথে দেওয়া চার্জিং কেবেলটা টাইপ সি টাইপ, তাই জন্য এই রেঞ্জের ইয়ারফোনগুলোর মধ্যে এটা কম্পিটিটরদের থেকে এগিয়ে আছে এইদিকে। এবার আসা যাক মেন যেটা বক্সটাতে। বক্সটার মধ্যে মডেল নাম্বার এবং ইনপুট আউটপুট চার্জিং ক্যাপাসিটি সব দেওয়া রয়েছে। আছে হচ্ছে একটা সামনে USB-C পোর্ট এবং টাইপ A পোর্ট, এবং বক্সটাকে খুললে পরে ভিতরে আছে দুটো ইয়ারফোন। দুটো ইয়ারফোনই ইন ইয়ার টাইপ এবং দুটোর মধ্যে টাচ কন্ট্রোল দেওয়া রয়েছে উপরে। আর পিছন দিকে আছে হচ্ছে ম্যাগনেটিক চার্জিং পিনগুলো, যার মধ্যে 3টে পিন দেখা গেলেও এটার মধ্যে দুটোই বক্সের মধ্যে কানেক্ট হয় এবং এইটাই ইয়ারফোনটাকে চার্জ করে, এবং বক্সটা বন্ধ করলে কোনটা চার্জ হচ্ছে সেটাও দেখায়, লাইট জ্বলে। এখানে এই ইয়ারফোনটার আনবক্সিংটা আমি এখানে শেষ করছি। এরপরে এটার ইউজ করার পরে রিভিউটা আমি আনবক্সিং মন্টাজটার পরে দিচ্ছি। ভিডিও এগোনোর আগে বলি, পছন্দ না হলে ডিসলাইক করুন, কিন্তু পছন্দ হয়ে থাকলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে ডিফারেন্ট সোশ্যাল মিডিয়ায়, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের বেড়ে উঠতে সাহায্য করুন। এবার আসা যাক এটা ইউজ করার পরে আমার এই ইয়ারফোনটার রিভিউটাতে। এখানে আমি এই রিভিউটাতে এটার কল কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি, চার্জিং স্পিড এবং এটার ইউজেসগুলো সবকটাই বলেছি, তাই এটা কেনার আগে এই ভিডিওটা পুরোটা দেখবেন এটার সম্বন্ধে সব কিছু আইডিয়া পাওয়ার জন্য। ডেলি ইউজ হওয়া গ্যাজেটদের মধ্যে কমফোর্টেবিলিটিটা খুব একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, এবং এই বোটের হেডফোনটার বক্সটা খুবই কমফোর্টেবলি পকেটে নেওয়া যায়, এবং এটা একটু ভারীর দিকে হলে পরেও বেশ কমফোর্টেবল। আর ভিতরের ইয়ারবাডসগুলোর ক্ষেত্রে বলতে গেলে এইগুলো ইন ইয়ার টাইপ হওয়ায় কানের মধ্যে খুব ইজিলি বসে যায়, এবং পিছনের যে উইংটা আছে এটা ওটাকে পড়ে যাওয়ার থেকে আটকায়। আর এই উইংটা কানের শেপের হওয়ায় এটা কানের মধ্যে কোনো রকম প্রবলেম করে না, এবং আরামসে অনেকক্ষণ ধরে ভিডিও দেখা বা গান শোনার ক্ষেত্রে কাজে লাগে। এবারে আসি এই ইয়ারবাডটার চার্জিংয়ে। এই যে পিছনের ম্যাগনেটিক পিনগুলো আছে, এইগুলো এই বক্সের দুটো ম্যাগনেটিক পিনের সঙ্গে কানেক্ট হয়ে এই ইয়ারবাডগুলোকে চার্জ করে, এবং এটা ম্যাগনেট থাকার ফলে যেরকমভাবেই রাখুন না কেন এগুলো অটোমেটিক্যালি অ্যালাইন হয়ে গিয়ে চার্জ হতে আরম্ভ করে দেয়। আর যখন চার্জ অন হয় তখন এটা নীল হয়ে যায়, এবং বক্সটা বন্ধ করলে উপরে যে লাইটগুলো আছে ওটা জ্বলে দেখায় কোন ইয়ারবাডটা চার্জ হচ্ছে। যদি একটা থাকে তাহলে একটা জ্বলবে, আর যদি দুটো থাকে তাহলে দুটোই জ্বলবে। এবারে আসা যাক এই বক্সটার চার্জিংয়ে। এই বক্সটা চার্জ করার জন্য বক্সের সামনে যে প্লাস্টিকের ফ্ল্যাপটা রয়েছে ওটার তলার যে পোর্টগুলো আছে ওগুলোতে মধ্যে টাইপ সি যে পোর্টটা আছে ওটার মধ্যে যে কোনো টাইপ সি কেবল দিয়ে চার্জ করা যায়, এবং এটা ফুল চার্জ হতে 2 ঘন্টা মতন সময় লাগে। তবে এই বক্সটার ক্যাপাসিটি 2300 mAh হওয়ার ফলে এটার অনেকক্ষণ ধরে ব্যাটারি থাকে, এবং এটার থেকে ইয়ারবাডসগুলো 10 থেকে 12 বার চার্জ করা যায়। তাই বাইরে গেলে পরে বক্সটাকে চার্জ করে নিয়ে গেলে পরে আপনি অনেকক্ষণ কন্টিনিউয়াসলি গান শুনতে পারবেন।
এবারে আসা যাক এই ইয়ারবাডটার কানেক্টিভিটিতে। এই ইয়ারবাডটা কানেক্ট করার জন্য প্রথমবার বক্সটা খোলার পর ব্লুটুথটা অন করলে পরে আপনি ব্লুটুথ সেটিংসে গিয়ে দেখতে পাবেন ব্লুটুথ সেটিংসের মধ্যে পেয়ার নিউ ডিভাইস রয়েছে। পেয়ার নিউ ডিভাইসে গিয়ে এয়ারডপস 441P মানে প্রো এটা সিলেক্ট করলে পরেই পেয়ার অপশান আসবে, যেটাতে ক্লিক করলে পরেই ইয়ারবাডসগুলো পেয়ার হয়ে যাবে এবং ওটাতে কত চার্জ আছে সেটাও দেখাবে। আর এটা কানেক্ট হয়ে গেলে পরে এটাতে আপনি নর্মালি গান শোনা এবং ভিডিও দেখা সব কিছুই করতে পারবেন কোনো রকম কানেকশানের প্রবলেম ছাড়াই। আর এটার ব্লুটুথ কানেকশান অফ করার জন্য বক্সটাকে বন্ধ করলে পরে তবে গিয়ে এটা অফ হবে। ইয়ারবাডসগুলোকে বক্সে রাখলে পরে এটা কানেকশান ডিসকানেক্ট হয় না। তবে এটার কানেক্টিভিটির আপগ্রেড যেটা সেটা হচ্ছে ইনস্ট্যান্ট ওয়েক অ্যান্ড পেয়ার টেকনোলজি, মানে ব্লুটুথ অন করার পরে আর পেয়ার করা থাকলে পরে বক্সটা খুললে পরে ইয়ারবাডসগুলো সেকেন্ড টাইম থেকে কানেক্ট হয়ে যাবে, কোনো রকম কানেকশানের প্রবলেম হবে না। আর যদি আপনি একটা ইয়ারবাড ইউজ করতে চান তাহলে পরে কানেক্ট হওয়ার পরে যেটা ইউজ করতে চান সেটাকে বক্স থেকে বার করে নিয়ে কানে লাগালেই হবে, অন্যটা দিয়ে সাউন্ড আসবে না এবং সাউন্ড ওই যেটা কানেক্টেড আছে ওটা দিয়েই আসবে। এই যে ইয়ারবাডটা আছে এটার উপরে যে প্যানেলটা আছে ওটা হচ্ছে টাচ সেন্সিটিভ এবং ওটার মধ্যে সিঙ্গেল ট্যাপ করলে পরে লাল আলো জ্বলে দেখায় যে ট্যাপ হয়েছে এবং এটাতে অনেক রকম কন্ট্রোল ফিচার্স আছে। যেরকম যদি আপনি সিঙ্গেল টাচ করেন তাহলে পরে গান প্লে বা পজ হয়ে যাবে, সেটা আপনি যে কোনো ইয়ারবাডেই করতে পারেন, যেরকম এখানে ভিডিওয়ে দেখতে পাচ্ছেন যেটাতে ট্যাপ করবেন সেটাতেই গানটা প্লে বা পজ হয়ে যাবে। এছাড়া ডাবল ট্যাপেও আলাদা আলাদা ফিচার্স আছে, যেরকম যদি আপনি রাইট ইয়ারবাডটাতে ডাবল ট্যাপ করেন তাহলে পরে গানটা এগিয়ে যাবে, মানে পরের গানটা প্লে হতে আরম্ভ করবে ডাবল ট্যাপ রাইটে করলে। আর যদি লেফটটায় করেন তাহলে পরে আগের গানটা বাজবে বা ওই গানটা যদি কিছুটা বেজে থাকে তাহলে ওটা প্রথম থেকে শুরু হবে। এছাড়াও ট্যাপ টু হোল্ড টু ওয়ে গুগল অ্যাসিস্ট্যান্ট, মানে ট্যাপ করে যদি ধরে থাকেন কোনো একটা ইয়ারবাড তাহলে পরে গুগল অ্যাসিস্ট্যান্ট অন হয়ে যাবে এবং তারপরে কথা বলা হয়ে গেলে পরে একবার ট্যাপ করলে পরেই ওটা সার্চ করা আরম্ভ করে দেবে, যেরকম এখানে দেখতে পাচ্ছেন। এবারে আসি কল করার সময় এই বাটনগুলোর কাজে। যদি আপনি বাটনটাতে একবার ট্যাপ করেন কল আসার সময় তাহলে পরে ওটা কলটা অ্যাকসেপ্ট করে নেবে, সেটা আপনি যে কোনো ইয়ারবাডে ট্যাপ করুন না কেন, প্রথম ট্যাপটাতে কলটা অ্যাকসেপ্ট হয়ে যাবে এবং কল অ্যাকসেপ্ট হওয়ার পর আরেকবার ট্যাপ করলে পরে কলটা ডিসকানেক্ট হয়ে যাবে। তাছাড়াও যদি আপনি কল আসলে পরে কলটা বাটনটাকে হোল্ড করে ধরে রাখেন তাহলে পরে কলটা রিজেক্ট হয়ে যাবে ডাইরেক্টলি, যেরকম এখানে দেখতে পাচ্ছেন এখানে দেখানো আছে। আর এটা যে কোনো ইয়ারবাডে ট্যাপ করলেই হবে, রাইট বা লেফটে করতে হবে এরকম কোনো স্পেসিফিক ব্যাপার নেই। তবে এই টাচ কন্ট্রোলসের মধ্যে ভলিউম কন্ট্রোল না থাকায় এটা একটু পিছিয়ে আছে অন্য যেগুলো টাচ কন্ট্রোলড এই রেঞ্জের ইয়ারবাডগুলো আছে তার থেকে। তাছাড়াও এটা পড়ার সময় এটায় টাচ কন্ট্রোল থাকায় আনওয়ান্টেড ট্যাপস হয়, যেটা এটার একটা ডিসঅ্যাডভান্টেজ এটা টাচ কন্ট্রোল থাকার। এবার আসা যাক ইয়ারবাডসের যেটা মেন ফিচার মানে এটা সাউন্ড কোয়ালিটিতে। তবে এটার মধ্যে একটা জিনিস বলার, এটার যে ইয়ারবাডসের সিলটা আছে এটা ইন ইয়ার টাইপ হওয়ায় সিলটা ভালো হয়, তবে এক্সটার্নাল নয়েজ কিন্তু পুরোপুরি ক্যান্সেল হয় না। তাই আপনি ভালোভাবে ব্যবহার করার জন্য অন্য টিপ ইউজ করবেন এবং মেশ ডিজাইনটা খুব হেল্পফুল এটা সাউন্ডটাকে ক্লিয়ার রাখার জন্য, যেটা এটার খুব একটা ভালো অ্যাডভান্টেজ। তবে এটার কোডেকের ক্ষেত্রে একটা প্রবলেম আছে, এটা যদিও এএসি সাপোর্ট করে না তবে এসবিসি কোডেকের উপর এটা বেস্ট, যেটা এই রেঞ্জের ইয়ারফোনগুলোর ক্ষেত্রে অনেকগুলোতে ব্যবহার করা হয়। তবে কিছু কিছু ভালো হেডফোনগুলোতে এপিটিএক্স এবং এলড্যাক কোডেকের ব্যবহার আছে, যেটার মধ্যে সাউন্ড কোয়ালিটিও বেটার এবং অ্যাভারেজ লেটেন্সিও যদি দেখি এসবিসির তুলনায় অনেকটাই কম, যেরকম এপিটিএক্স এবং এলড্যাকের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন লেটেন্সি এখানে অনেকটাই কম। তাই সাউন্ড শুনে আপনারা বুঝে নিন সাউন্ড কোয়ালিটি কেমন। যেরকমটা শুনতে পেলেন যে এটার সাউন্ডটা বেশ ব্যালেন্সড, তবে এটা বাস হেভি সাউন্ডের ক্ষেত্রে কীরকম কাজ করে সেটা এবার শোনা যাক। তাই দেখতে গেলে এটা সাউন্ডটা বেশ ব্যালেন্সড এবং বোটের অন্যটাতে যেটা প্রবলেম থাকে খুব হাই বেস থাকে যেটা সাউন্ডটাকে আটকে দেয়, সেটা এটাতে নেই এবং এটা ভালো দিক একটা। লেটেন্সির ব্যাপারে বলতে গেলে আমরা সিওডি খেলেছি মোবাইলে এবং তার মধ্যে লেটেন্সি খুবই মিনিমাল ছিল, যদিও অল্প লেটেন্সি ছিল, সেটা শুনে দেখে নিন।
তাই এটা শুনে আমার মনে হয়েছে এটা এসবিসি হওয়া সত্ত্বেও লেটেন্সি খুব একটা বেশি নয়, যদিও হালকা লেটেন্সি আছে। লেটেন্সির পরে এবার এটার আরেকটা ফিচার যেটা হচ্ছে কল কোয়ালিটিটা চেক করে নেওয়া যাক। দুটো হেয়ারফোনের এই নিচের দিকে আছে হচ্ছে মাইক্রোফোনটা, এবং এটা কল করার সময় ভয়েসটাকে ক্যাচ করে। তার কোয়ালিটিটা দেখে নেওয়া যাক। হ্যালো, হ্যালো। সব হ্যাঁ, ঠিক আছে? শুনতে পাচ্ছিস? হুম। এক্সটার্নাল নয়েজ পাচ্ছিস? উম, না না কোনটা? কথা বলছি, তো শুনতে পাচ্ছিস? না কল ক্লিয়ার? হালকা হালকা আওয়াজ আসছে। এমনি বাকি সব ঠিক আছে? হুম, বাকি সব ঠিক আছে। আমার সাউন্ড পরিষ্কার শুনতে পাচ্ছিস? তাই যেরকম দেখলেন কলের ক্ষেত্রে এক্সটার্নাল নয়েজ হালকা থাকে, সেই জন্য যদি বাইরের এনভায়রনমেন্টে কল করতে চান এটা কিন্তু অতটা সুটেবল নয়। তাছাড়াও সাউন্ডটাও এটাতে খুব একটা জোরে আসে না, যেটা এর কম্পিটিটরের ক্ষেত্রে অনেকটাই বেশি জোরে আসে। এবার আসা যাক এটার কিছু এক্সট্রা ফিচার্সে, যেরকম হচ্ছে এটার লাইটিংটা, যেটার মধ্যে নীল লাইটটা দেখায় চার্জ হচ্ছে, সবুজ লাইটটা দেখায় কখন অন আছে, এবং লাল লাইটটা কখন টাচ হচ্ছে সেটা বোঝায়। তাছাড়াও এটার মধ্যে যে ইউএসবি পোর্টটা রয়েছে ওটা দিয়ে আপনি মোবাইল চার্জ করতে পারেন, যদিও সেটা স্লো চার্জিং হবে এবং খুব অল্প অ্যামাউন্টে চার্জ হবে, তবুও এমার্জেন্সির ক্ষেত্রে এটা হেল্পফুল। আর এটার মধ্যে ফাস্ট রিসেট অপশন রয়েছে, যেটা 3বার ট্যাপ করলে এই ইয়ারবাডগুলোকে রিসেট করে দেয়, আরেকবার নতুন কানেকশন করার ক্ষেত্রে খুব হেল্পফুল এটা। সবশেষে বলি, এটা IPX7 রেটেড, তাই জন্য জলের মধ্যে এটা খুব একটা প্রবলেম হবে না, তবে চার্জ করবেন না ভেজা অবস্থায়, তাহলে শর্ট সার্কিটের প্রবলেম হতে পারে। আর যদি আপনার এই হেডফোনটা পছন্দ থাকে তাহলে অবশ্যই এটা নিতে পারেন, আর আশা করি এটা সব ডিফেক্টস এবং প্রসপেক্টস আমি এই ভিডিও কভার করেছি। এখানেই শেষ করছি, ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন। আর এই ভিডিওটা পুরোপুরি অর্কটেক প্লাসের বানানো, এবং এর মধ্যে যা যা ওপিনিয়ন আছে সেটা পুরোপুরি আমার নিজের এবং কোনোভাবে কারুর দ্বারা ইনফ্লুয়েন্সড নয়। এই ভিডিওটা ভালো লেগে থাকলে শেয়ার করবেন বন্ধুদের সাথে, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের বেড়ে উঠতে সাহায্য করবেন।